আজিয়ার জীবনত আর পেগুনে চাই একটা শান্তি, মানসিক শান্তি। তই সুরি পারে আর মনরের শান্তি করত এতলাই এই ফেনিসলের মাধ্যমে আর আজিয়া শিক্ষুম কেন করি মনরে শান্তিকরণ যায়। আর নাম হুমায়ুন রশিদ। আমি মূলত একজন স্টুডেন্ট। তো আর পড়াশোনার পাশাপাশি আই উগা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনত হাজ করি, যেন মূলত স্বেচ্ছাসেবী হাজ। আর এই অর্গানাইজেশনের নাম হল পিস টু মিউজিক ইন্টারন্যাশনাল। সমাজত পিছিয়ে পড়া যে সমস্ত বাচ্চাসকল আছে ইতারার মানসিক স্বাস্থ্য লাই আর হাজ করি। তো আরা এই যে তারার মানসিক বিকাশ লয়ের হাজ করিবার মাধ্যম হিসাবে আরা মিউজিক করে বাছি লই। এখন আই অনারা দাহাইম পেনুই চালিবা মূলত ক্যাঙ্গুরি বাজা এবং অনারা তো শিখিতে চালিবা মূলত হুন্তিতে শিখা পড়িব। প্রথমে আরা ইবা ধরা শিখিম। ইবা এই যে অনার যে বাম হাত আছে, বাম হাতর এই ৩ আঙ্গুল এই উড়োর যে ৩ ছিদ্র আছে এই ৩ ছিদ্র রাখা পড়িব, এই ৩ আঙ্গুল। এবং ডান হাতর যে ৩ আঙ্গুল এই ৩ আঙ্গুল নিচের এই ৩ ছিদ্র রাখা পড়িব। এবং অনার এই যে আঙ্গুল আছে ইবা এটা রাখা পড়িব বৃদ্ধ আঙ্গুল এবার নিচে রাখা পড়বে যাতে পেনিউসেল শক্ত করে ধরা যায়। এবং পেনিউসেল এবার এই যে যে মাথান আছে এই মাথান আর দাঁতর ২ দাঁতর এই এটা করে ধরা পড়িব এভাবে এভাবে। তারপর আর তো আস্তে আস্তে বাতাস দিয়া পড়িব এই যে এভাবে। তাহলে আর তো খেয়াল রাখা পড়িব দে এই যে আর ওল দিয়রে ওলর এই প্যাটিন দিয়রে যাতে এই ছিদ্রহীন ভালো করি ভর্তিও যাতে ইনতি বাতাস বাইর ন নাইলে সাউন্ড ফাটাফাট আইব। যেন এই যে এই সাউন্ড আপনি সেট করুন, এই যে বাতাস বাইরের বলে এই ধরনের সাউন্ড আইয়ে। যদি বাতাস বাইর ন তাহলে কিরকম সাউন্ড আই শুন। তারপর আরা যে গানা শিখিতে যেন সা রে গা মা পা শিখা পড়ে। তো এই সা রে গা মা বল দে বাসিতে আগে আর তো আস্তে আস্তে শিখা পড়িব। যেন প্রথম যদি আরা এই যে ছোয়া ছিদ্র আছে এই ছোয়া ছিদ্র যদি আরা এভাবে আঙ্গুল দিয়ে ইয়া করে রাখি, বন্ধ করে রাখি, তখন জিবা সাউন্ডটা বিবার হদে লৌসা। দেন এই সাউন্ড নলদে লৌসা, এই বলতে লৌসার সাউন্ড। এরপরে যদি আমি উগা ছিদ্র এভাবে খুলে দিই তখন জিবা সাউন্ডটা বিবার হদে রে। এরপর আরগা খুলে দিলে গা, এরপর আরগা খুলে দিলে মা, এরপর আরগা পা, এরপরে ধা, এরপরে বেগুন করে দিলে নি। আর যদি আই এই নিচর ৫০০ বন্ধ করি ওর রোগা খুলে দিই তখন জিবা সাউন্ড এবার হবে হাইসা। তাহলে এই যে সা রে গা মা পা ধা নি সা একসাথে যদি আমি এর বাজা দেখাই, এরপরে যদি আমি অত্তু নিষেধ করলাম আমি সা নি ধা পা মা গা রে সা। তাহলে এভাবে ওনারা যেভাবে দেখা দিই এভাবে যদি ওনারা সারেগামাপা আগে নিয়মিত প্র্যাকটিস করেন তাহলে ওনারা যেন ওনারা আঞ্চলিক গান হন বা হিন্দি গান হন বা বাংলাদেশি লোকাল যেন গান হন, ওনারা এই সারেগামাপা স্কেল অনুসারে যদি ওনারা আগে ভালো করে প্র্যাকটিস করেন তাহলে ওনারা আস্তে আস্তে যেন গানই এভাবে তুলিতে পারিবেন।